ओम परमात्मने नमः। सुनछेन काशीदासी महाभारत द्रोण पर्व। बुह मध्ये गौरव दिकेर सहित सात्यकी मुनि बले शुनो शुनो राजा जन्मेन जय करिन दारुण युद्ध वीर धनंजय कोथाय धर्मेर पुत्र ना देखी अर्जुने कृष्णेर ना देखी दुःख भाविलेन मने बहुदूर गेल रथध्वज नाहि देखि चिंताकुल हये राजा डाकेन सात्यकी ডাক শুনি সাত্যকী আসিল সেই ক্ষণ সাত্যকীরে বলিলেন ধর্মের নন্দন একেশ্বর গেল পার্থ কৌরব ভিতর না জানি কিরূপ তথা করই সমর রথধ্বজ নাহি দেখি কিসের কারণ এ সকল ভাবি মোর স্থির নহে মন শীঘ্রগতি রথে চড়ি চরহ গমন ডাকিলাম তোমার যে এই সে কারণ সাত্যকী বলেন ও রাজা করিনি বেদন তোমার রক্ষার্থ আমি নিযুক্ত এখন তোমারে ছাড়িয়া আমি যাইব কি মতে এই নিবেদন মম তোমারও অগ্রেতে শুনি যুধিষ্ঠির বলিলেন আর বার মম লাগি চিন্তা কিছু নাহিক তোমার অর্জুনের তত্ত্ব জানি আয়ুষ সত্তর তবে সে সুস্থির হবে আমার অন্তর এত শুনি সাত্যকী কহেন ভীমসেনে সাবধান হয়ে তুমি থাকিবে আপনে অর্জুনের তত্ত্ব নিতে কহেন রাজন অতএব তথা আমি করিব গমন যুধিষ্ঠিরে তব স্থানে করি সমর্পণ রাজার নিকটে রহ যত যোদ্ধৃগণ সাবধান হয়ে তুমি থাকিবে হে থাই পুনরূপি আসি যেন যুধিষ্ঠিরে পাই ভীম বলে তুমি যাহো অর্জুনের তথা যুধিষ্ঠির হেতু তবু নাহি কোনো ব্যথা সহদেব নকুলাদি আছো যত যোদ্ধৃগণে রাখিবে রাজার উৎসবে অতি সাবধানে সাত্যকী তোমার মতো নাহি কোনো জন কি দিয়া শুধাব ঋণ তোমার এখন এত শুনি সাত্যকী উঠিল রথ পরে একা রথে যায় বীর নির্ভয় অন্তরে নিমিষেকে প্রবেশিল বুহের ভিতর অর্জুনের শিষ্য বীর মহাধনুর্ধর সাত্যকীর দেখি যত কৌরবের গণ ঝটিতে আসিল সবে করিবার রণ নানা অস্ত্রের রথিগণ ছাইল গগন আষাঢ় শ্রাবণে যেন মেঘ বরিশন পরিঘ মুসল সেল শূল জাঠা জাঠি ভূষণ্ডী পরুষিয়ার নানা অস্ত্র কোটি কোটি দেখিয়া সাত্যকী বীর সন্ধান পুরিল সবাকার অস্ত্র কাটি নিরস্ত্র করিল তবে ক্রোধে দুঃশাসন পুরিল সন্ধান আকর্ণ পুরিয়া বিন্ধে কোটা দশ বান সাত্যকী কাটিল সেই বান সেই ক্ষণ মহাধনুর্ধর বীর সত্যক নন্দন দশ গোটা বান তবে পুরিল সন্ধান দুঃশাসন ধনু কাটি করে খান খান আর ধনু ধরি বীর ধৃতরাষ্ট্র সুত সাত্যকী উপরে বাণ মারেন অযুত কাটিল সকল বাণ সাত্যকত নয় সন্ধান পুরিয়া বীর করে অস্ত্রময় বাম দশ মারে বীর ধৃতরাষ্ট্র সুতে মূর্ছিত হইয়া দুঃশাসন পড়ে রথে মূর্ছিত দেখিয়া বীরে সারথি সত্তর আপনি পলায় রথ লই অতঃপর সাত্যকী দেখিল পলায় ইর দুঃশাসন সৈন্যের উপরে করে বাণ বরিশন ভাদ্রপদ মাসে যেন পাকা তাল পড়ে সেই মতো সৈন্যমুণ্ড কাটি ভূমি পাড়ে ধ্বজ ছত্র পতাকায় পৃথিবী ছাইল সাত্যকীর বাণী সব উচ্ছিন্ন হইল সাত্যকী মন্থিল কুরু বল একেশ্বর বিস্ময় মানিয়া চাহি যথিক অমর আকাশে অমর বৃন্দে পুষ্পবৃষ্টি করে ধন্য ধন্য বলে তবে সবে সাত্যকী এদিকেও দেখিয়া তবে সুবল নন্দন হাতে ধনু করি আসে করিবার রণ শকুনিরে দেখিয়া সাত্যকী ধনুর্ধর সন্ধান পুরিয়া মারে চোখা চোখা স্বর এড়িল বিংশতি অস্ত্র শকুনি উপর বাণ এ কাটি পাড়ে তাহা সুবল কোমর বাণ ব্যর্থ দেখি বীর কোপে কাঁপে তনু পুনরপি বাণ এড়ে টঙ্কারিয়া ধনু দশ বাণ এড়ে বীর পুরিয়া সন্ধান দুই বাণে ধ্বজ কাটি করে খান খান চারি বানে চারি অশ্বে কাটে বীরবর দুই বানে সারথিরে নীল যমঘর আর দুই বানে কাটে শকুনির ধনু দশ বান এড়িবীর বিন্ধিলেক তনু শকুনি সংকট দেখি যত যুদ্ধৃগণ হাহাকার করি তবে ধায় সেই ক্ষণ দুঃশাসন রথে চলি সুবল নন্দন রণ ছাড়ি শীঘ্রগতি করিল গমন অবহেলে সাত্যকী করয় সরবৃষ্টি বিপক্ষ জানিল আজি মজিলেক সৃষ্টি সাত্যকীর যুদ্ধ দেখি যত সৈন্যগণ ভয়ে পলাইয়া গেল লইয়া জীবন সাত্যকীর সারথি যে অতি বিচক্ষণ চালাইয়া দিল রথ পবন গমন
পঞ্চক্রস মহাবীর গেল মুহূর্তেকে অর্জুনের রথধ্বজ তথা হইতে দেখে। রথধ্বজ দেখি বীর আনন্দিত মন, সৈন্যের উপরে করে বাণ বলিষণ। সাত্যকীরে দেখি কৃষ্ণ বলেন অর্জুনে, আসিল সাত্যকী বীর এই দেখো রণে। সাত্যকী দেখিয়া তবে বীর ধনঞ্জয়, তার যুদ্ধ দেখি তবে সানন্দ হৃদয়। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। ভূরিশ্রবার হস্তে সাত্যকীর লাঞ্ছনা, সাত্যকীরে দেখি ভূরিশ্রবা নরপতি, রথে চড়ি ধনুধুরি আসিল ঝটিতি। সাত্যকীরে দেখি বলে সোমদত্ত সুত, আমি আসিলাম তোর হয়ে যমদূত। বহুদিনে পাইলাম তোর দর্শন, অবশ্য পাঠাবো তোরে যমের সদন। এত বড় গর্ব তোর হইল এখন, একা রথে আসিয়াছ পরিবারে রণ। শুনিয়া সাত্যকী তবে করিল উত্তর, কী কারণে এত গর্ব করিস বর্বর? মরণ নিকট প্রায় বুঝিনু এক্ষণে, এমন বচন তোর কাহারও কারণে। অবশ্য তোমারে আমি করিব সংহার, এক বাণে দেখাইব যমের দুয়ার। এটুকু শুনিয়া ভূরিশ্রবা নরপতি সন্ধান পুরিয়া বান এড়ে শীঘ্রপতি। মহাক্রোধে ভূরিশ্রবা এড়ে দশ বান, বানে কাটি সাত্যকী করিল খান খান। হেনমতে বানবৃষ্টি করিল বিস্তর, মহাকার বানে দোহে হইল জজ্জর। ভূরিশ্রবা সাত্যকীতে হইল ঘোর রণ, বিস্ময় মানিয়া চাহে সব যোদ্ধৃগণ। তবে ভূরিশ্রবা সাত্যকীর প্রতি বলে, তুমি আমি এসো যুদ্ধ করি ভূমিতলে। এত বলি ভূরিশ্রবা অশিচর্ম লয়ে, রথ হতে ভূমি পড়ে এক লাভ দিয়ে। এইয়া সাত্যকী তবে ত্যাজে ধনুস্বর, অশিচর্ম লয়ে বীর নামিল সত্তর। মণ্ডলী করিয়া দোহে ফিরে চারি ভিতে, সাত্যকীর চর্মবীর কাটে আচম্বিতে। শুধু খড়গ লয়ে বীর করয়ে সংগ্রাম, ন্যায় যুদ্ধ করে বীর অতি অনুপাম। সাত্যকী হইল তবে ক্রোধে কম্পমান, ভূরিশ্রবা চর্ম কাটি করে খান খান। খড়গ হস্তে দুই বীর করয়ে সমর, খড়গের প্রহারে দোহে হইল জর্জর। জড়াজড়ি করি দোহে পরে ভূমিতলে, সাত্যকীরে ধরে ভূরিশ্রবা মহাবলে। বুকের অপরে ওঠে ধরিয়াছি কুড়ে, দেখিয়া সাত্যকী বীর বায়ু বেগে ঘুরে। হাতে খড়গ করি তবে সোমদত্ত সুত, সাত্যকীরে কাটিবারে হইল প্রস্তুত। কুমারের চাক যেন ঘুরয়ে সাত্যকী, অদ্ভুত ঘটনা দেখে সবে দূরে দেখে। এটেকে দেখিয়া তবে কৃষ্ণ মহাশয় ডাকিয়া বলেন হেরো ওহে ধনঞ্জয়, ভূরিশ্রবা ধরিয়াছে সাত্যকী রচুলে, সাত্যকী ঘুরিছে মহাবেগে ভূমিতলে। এত চিন ধনঞ্জয় হইলেন ব্যস্ত, বাণে কাটি পাড়িলেন ভূরিশ্রবা হস্ত। এত শুনি রাজা জন্মেন জয় জিজ্ঞাসিল, কহ মুনিবর এত অদ্ভুত হইল। অশ্বত্থামা আদি করি যত যোদ্ধৃগণে, একা কি সাত্যকী বীর যিনি সর্বজনে। সাত্যকীরে ভূরিশ্রবা করে পরাজয়, আশ্চর্য শুনিয়া মম হইল বিস্ময়। দ্রোণ পর্বে সুধারস জয়দ্রথ বধে, কাশীরাম দাস কহে গোবিন্দের পদে। ভূরিশ্রবা কর্তৃক সাত্যকীর পরাজয় বৃত্তান্ত বর্ণয়ন। মুনি বলে শুনো পরীক্ষিতের তনয়, এই হেতু সাত্যকীর হইল পরাজয়। একদিন বসুদেব প্রীতিসাধ্যকালে নিমন্ত্রণ করি যত কুটুম্ব আনিলে, সোমদত্ত বল্লিক যে পাঞ্চাল রাজন, শাল্য শিশুপাল আসে পেয়ে নিমন্ত্রণ। আসিল অনেক রাজা না হয় বর্ণনা, সবাকারী বসুদেব করে অভ্যর্থনা। বিচিত্র আসন পরে বসে সর্বজন, সভা মধ্যে সোমদত্ত করিল গমন। সভার মধ্যেতে যদি সোমদত্ত গেল, সোমদত্তে দেখি শিনি ক্রোধেতে জ্বলিল। পশুদেব খুড়া শিনি সত্যকের বাপ, সোমদত্তে দেখি শিনি পাইলেন তাপ। ডাকিয়া বলিল শিনি শোনো সোমদত্ত, সভা মধ্যে বৈশ তুমি এ কোন মহত্ত? আমা সভা না মানিস কোন অহংকারে, পৃথিবীর মধ্যে কে বা না জানে তোমারে। মর্যাদা থাকিতে শীঘ্র যাহ পলাইয়া, আপন সদৃশ্য যোগ্য স্থানে বস গিয়া। এত শুনে সোমদত্ত ক্রোধে তেজো লীল, অগ্নির ওপরে যেন ঘৃত ঢালি দিল। সোমদত্ত বলে শিনি না করিস গর্ব, তোমার মহত্ব যত আমি জানি সর্ব। এতেকে উত্তর মোরে করিস বর্বর, কোন অর্থে নুন আমি পৃথিবী ভিতর। আমাহতে নুনকে বা ছয়ে ধরনি, মোর অগচর নহে আমি সব জানি।
এ দেখো শুনিয়া আসিনি মহাকূপ মন, ক্রোধে ডাক দিয়া বলে শুনো সর্বজন, এত অহংকার তোর ওরে কুলাঙ্গার, পরে নিন্দ ছিদ্র নাহি জানো আপনার, ইহার উচিত ফল দিব আজি তোরে। এত বলি মহাক্রোধে উঠিল সত্তরে, চিনি দেখি সোমদত্ত উঠি সেই ক্ষণ, হুড়াহুড়ি মহাযুদ্ধ করে দুইজন। তবে সিনি মহাক্রোধে ধরে তার চুলে, দেখিয়া উঠিল হাস্য যত স্তভাস্থলে, কেশধীরি চড় মারে বজ্রের সমান, এক চড়ে দন্তগুলা করে খান খান। তবে সবে উঠি দোহা বারণ করিল, অভিমানে সোমদত্ত দেশে নাহি গেল, সভা মধ্যে সোমদত্ত পেয়ে অপমান, তপস্যা করিতে বনে গেরিল প্রমাণ, তপস্যা করিত বনে করিল প্রয়াণ, দ্বাদশ বৎসর তপ করে অনাহরে, এক চিত্তে সোমদত্ত সেবিল শঙ্করে, তপস্যাতে বশ হইলেন মহেশ্বর, বৃষিত চড়িয়া শিবনের ভিতর, হর বলিলেন বর মাগহ রাজন, এত বলি সোমদত্তে ডাকে পঞ্চানন, ধ্যানবাহী সে মহত্ব দেখিলে কহর, বিভূতিভূষণ জটাধারী গঙ্গাধর, আনন্দিত সোমদত্ত দেখিয়া শঙ্করে, বিবিধ প্রকারে রাজা বহু স্তুতি করে, সোমদত্ত বলে যদি হইলে কৃপাবান, এক নিবেদন আমি করি তব স্থান, সভা মধ্যে মরিষিনী অপমান কইল, যতে কলিপতিগণ বসিয়া দেখিল, অগ্নিবৎ দহে অঙ্গ এই অপমানে, এই নিবেদন আমি করি তব স্থানে, যদি মরে বর দিবে দেব পশুপতি, মহাধনুর্ধর মম হইয়ুক সন্ততি, তব পৌত্রে মোর পুত্র জিনিবে সমরে, তার পৌত্রে মোর পুত্র জিনিবে সমরে, রাজগণ মধ্যে যেন অপমান করে, ইহা বিনা আর বর নাহি চাহি আমি, এই বর মহেশ্বর আজ্ঞা কর তুমি। শঙ্কর বলেন বর দিলাম তোমারে, তোর পুত্র জিনিবেক সত্যক কুমারে, প্রাণ মারি বারে তারে নহিবে শকতি, এত বলি কইলা সে গেলেন পশুপতি, শিবস্থানে হেন বর পেয়ে নরবর, আনন্দিত হয়ে গেল আপনার ঘর। ভূরিশ্রবা সাত্যকীরে যিনি শিব বরে, তার উপাদান এই জানাই তোমারে, দ্রোণ পর্বে পূর্ণ কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। ভূরিশ্রবাবধ মুনি বলে অত্যাশ্চর্য শুনো জন্মেঞ্জয়, শিববরে সাত্যকীর হইল পরাজয়, ভূরিশ্রবা হস্ত যাবে অর্জুন কাটিল, অচেতন হয়ে তবে ভূমিতে পড়িল, পুনরপি উঠি বৈশে সমরের স্থলে, নিন্দা করি ভূরিশ্রবা অর্জুনের বলে, ধিক ধনঞ্জয় ধিক বীরপনা তোর, অন্যায় করিয়া হস্ত কাটিলি যে মোর, সাত্যকী সহিত রণ আছিল আমার, কাটিলে আমার হস্ত তুমি কুলাঙ্গার, সম্মুখ সংগ্রামে পড়ি স্বর্গে যাই আমি, এই পাপে ধনঞ্জয় হবি অধগামী। এতে শুনিয়া পার্থ হলেন লজ্জিত, শ্রীকৃষ্ণ বলেন পার্থ হও কেন ভীত, কৃষ্ণ ডাকি বলিলেন ভূরিশ্রবাপতি, একা অভিমন্যু বীরে বেড়ে সপ্তরথি, কোন ন্যায় যুদ্ধে অভিমন্যু রে মারিলে, এ তবে শুনি এ সকল কথা পা সরিলে, মৃত্যুকালে ধর্মবুদ্ধি হইল তোমার, অর্জুনের নিন্দা করো তুমি কুলাঙ্গার, কটুবাক্য শুনি ভূরিশ্রবা নরপতি, কহিতে লাগিল নিন্দা করি কৃষ্ণপতি, ভূরিশ্রবা বলে কৃষ্ণ করিলে প্রমাণ, তোমা হইতে এই সব হইল অপমান, কি কারণে নিন্দা আমি করি অর্জুনেরে, তোমা সমদুষ্ট নাহি পৃথিবী ভিতরে, তোমার কুবুদ্ধে হইল সকল সংহার, নির্লজ্জ তোমারে আমি কি কহিব আর, এত বলি ভূরিশ্রবা হইল বিমন, কি কর্ম করিল আমি নিন্দি নারায়ণ, আপনার কর্ম ভোগ করি যে আপনে, তবে কেন বড় হয়ে নিন্দি নারায়ণে, অন্তকালে সেই জন সরে নারায়ণ, চতুর্ভুজ রূপে পায় বৈকুণ্ঠ ভুবন। এতে ভাবিয়া ভূরিশ্রবা নরপতি, বিবিধ প্রকারে করে গোবিন্দের স্তুতি, ডাকিয়া বলেন কৃষ্ণ তোমারে নিন্দিয়া, কি গতি আমারও হবে না পাই ভাবিয়া, অধম দেখিয়া মোরে হও কৃপবান, নরক হইতে মোরে কর পরিত্রাণ, তোমা বিনা গতি মম নাহি নারায়ণ, কায় মন বাক্যে আমি নিরাম শরণ, সর্বকাল তোমা বিনা
নাহি আমি জানি মৃত্যুকালে তোমার ইন্দি হই অধগামী, আপনার গুণে নাথ আমারে উদ্ধার, নরক হইতে ত্রাণ কর হো আমার। এত বলি ভূরিশ্রবা মৌনেতে রহিল, হৃদয় পঙ্গজে পদ ভাবিতে লাগিল। শ্রীকৃষ্ণ বলেন, তুমি ত্যাজ দুঃখ মন, স্বচ্ছন্দে চলিয়া যাহ বৈকুণ্ঠ ভুবন। সিদ্ধ ঋষি যোগী যেই স্থান নাহি পায়, তথাকারী যাহ তুমি আমার আজ্ঞায়। বৈকুণ্ঠিতে আগে তুমি করহ গমন, তথা গিয়া তোমার সঙ্গে করিব মিলন। বুড়িশ্রবাপতি কৃষ্ণ এতে কহিল, কৃষ্ণ ধ্যান করিয়া রাজা মৌনিতে রহিল। হেন কালে সাত্যকী উঠিল ভূমি হইতে, খড়গুলো এ ধায় ভূরিশ্রবারে কাটিতে। এহাতে চুল জড়াইয়া খড়গুলো এ করে, খণ্ড খণ্ড করিবীর কাটিল তাহারে। এদিক দেখিয়া কৌরবেরও সেনাগণ, সাত্যকী উপরে করে বাণ বরিশন। এক লাফে সাত্যকী উঠিল গিয়া রথে, ধনুর গুণ টঙ্কারিয়া অস্ত্র নিল হাতে। নিমিষেকে মারে লক্ষ সেনা লক্ষ সেনাগণ, বাণ বৃষ্টি করে বীর মহাকুকুমন। দ্রোণ পর্বে পূর্ব কথা জয়দ্রথ বধে, কাশী রামদাস কহে গোবিন্দের পদে। ভীম কর্তৃক দুর্যোধনের 10 ভ্রাতার মৃত্যু। মুনি বলে, শুন রাজা অপূর্ব কথন, হেনমতি সিনি পৌত্র করে মহারণ। তাহা রাজা যুধিষ্ঠির সুচিন্তিত মন, অনুক্ষণ করিছেন পার্থের চিন্তন। তৃতীয় পহর বেলা হইল আসি প্রায়, নাহি জানি পার্থ করে কেমন উপায়। প্রতিজ্ঞা করিল বীর বড়ই দুষ্কর, অয়দ্রথে না মারিয়া না আসিবে ঘর। অতএব গেল তার উদ্দেশ্য কারণ, নাহি জানি কোথা গেল সিন্ধুর নন্দন। তত্ত্ব জানিবারি তবে পাঠাই সাত্যকী, প্রহর পর্যন্ত হইল তারে নাহি দেখি। এইসব ভাবি মম মন নহে স্থির, এত বৃকদরে ডাকে যুধিষ্ঠির। যুধিষ্ঠির আজ্ঞা শুনি বীর বৃকদর, রণ তেজি শিশির সত্তর। রাজারও অগ্রেতে রহে করি জোড়ো কর, ভীমি দেখি বলিলেন ধর্মনিপবর। অর্জুনের তত্ত্ব ভাই নাহি পাওয়া গেল, সাত্যকীরে পাঠাই নুষেও নাহি এল। একা বিপক্ষের মাঝে গেল পার্থবীর, তারে না দেখিয়া মম বিকল শরীর। অহেতু তোমারে ডাকি ভাই বৃকদর, অর্জুনের তত্ত্ব জানি আইস সত্তর। বিম্বলে মহারাজ করি নিবেদন, অর্জুনের হেতু কেন করহ ভাবন। ত্রিদশ ঈশ্বর যাহারও কৃষ্ণ যাহারও সারথি, তাহার জন্য চিন্তা কর্ণ কর নরপতি। আপনি আসিয়া ব্রহ্মা করে যদি রণ, তথাপি অর্জুনের রেজিনে কদাচন। যুধিষ্ঠির বলে ভাই করিলে প্রমাণ, জানি শুনি তবু স্থির নহে মম প্রাণ। অনুরূপী কহে ভীম রাজারে চাহিয়া, ইমতে যাইব আমি তোমারে ছাড়িয়া। অনুক্ষণ দ্রোণ আসে তোমারে ধরিতে, আমি গেলে কে যুজিবে তোমারে সহিতে। রাজা বলিলেন, চিন্তা নাহি কো তোমার, তুমি গিয়া অর্জুনের আনো সমাচার। এত সুধিষ্ঠদণ্ডে ডাকি বিকদর, প্রত্যক্ষ কহিল যত রাজার উত্তর। অর্জুনের তত্ত্বে আমি যাইব তরিত, রাজারে রাখিবে সবে হয়ে অবহিত। ধৃষ্টদণ্ড বলে, চিন্তা নাহি কো তোমার, রাজাদের দেখিতে ভার রহিল আমার। দ্রোণ পুত্র আসুক আপনি দ্রোণ আসে, এক মানে পাঠাইব যমের আবাসে। এত শুনি ভীম হইল হরিষ অন্তর, বিষকে কহিল রথ সাজাহ সত্তর। বিষক সারথি সেই অতি বিচক্ষণ, রথের ওপরে তোলে নানা প্রহরণ। শত শত ধেনু তোলে গদা বহুতর, শেলশুল কোটি কোটি ভূষুণ্ডি তোমর। শিহরি সরিয়া বীর চড়ে গিয়া রথে, মহান দুর্ধর্ষ ধনু তুলে নিল হাতে। তনুকে টঙ্কার দিয়া ছাড়ে হুঙ্কার, পর্বত পড় এ শব্দে হইয়া বিদার। প্রমত্ত কেশরী সম রণমত্ত বীর, সংগ্রামে কাহার শক্তি হাগে হয় স্থির। সারথি সমীর যিনি চালাইল হয়, উত্তরিল বুহ মধ্যে পবন তনয়। বানহারে হিপ্রহস্তে রিপু করে নাশ, বিপক্ষ পড়য়ে লম্ফ হইয়া হুতাশ। সিংহ দেখি শিবা প্রায় হইল সৈন্যগণ, ভয়েতে আকুল মন কাম্পে ঘন ঘন।
আ কেহ বলে কার মুখ নাহি চাহে ভীমা, মৃত্যুপতি মূর্তি হয়ে আসে কাল নিমা। পলাইলে বধে প্রাণে গোড়াইয়া পাছে, নির্দয় নিষ্ঠুর হেন কোথায় কে আছে। দন্তে কুটা করি যে বা মাগে পরিহার, সকল এরিয়া করে তাহারে সংহার। পলাইলে কি হইবে না বাঁচি বেতায়, প্রাণপণে কর যুদ্ধ নিজ ভরসায়। মরিব ভীমের হাতে নাহি কো এড়ানো, যে থাকে ধর্মেরও ফল কে করিবে আনো। চিন্তিয়া সাহসে ভর করিসে নাগণ, চতুর্দিকে বেড়ি অস্ত্র করে বরিশন। সিংহের সম্মুখে কি বা শিবার গণনা, হুঙ্কার ছাড়ে ভীম পড়য়ে ঝনঝনা। লক্ষ লক্ষ বিপক্ষ না সয়বান ঘায়, বড় বড় হস্তি পারে প্রহারী কদায়। একের মারিতে আর পড়ে মূর্ছা হয়ে, পলাইলে প্রান্তার আগে বধে গিয়ে। পড়িল ভীমের রথে রথ অশ্ব হাতি, রধ্বজ ছত্র পতাকায় ডাকে বসুমতি। ভীমের সমর দেখি দ্রোণবীর রসে, দ্বার আগলিয়া বীর কহে ক্রোধা বসে। মরে না জানিয়া ভীম যাইবে কেমনে, এত বলি মান জোড়ে ধনুকে রোগুনে। জর্জিয়া বলিল ভীম যেন মেঘধ্বনি, অপরাধ হয় পাছে এই ভয় মানি। উপরোধ রক্ষা কর দেহ পথ ছাড়ি, নভে চূর্ণ করি দিব মারি কদা বাড়ি। শুনিয়া হইল গুরু ক্রোধে হুতাশন, ভীমের ওপরে করে ম্রাণ বরিশন। বৃষ্টির পশলা যেন বরিষার কালে, ঢাকিল ভীমের হ্রদ পথে সরজালে। কপিল দারুণ ভীম এক যেন কাল সাপ, রথে হতে ভূমি পড়ে দিয়া এক লাভ। সাপটি আচার্যের রথ খান ধরে, টান দিয়া ফেলে রোদ যোজন অন্তরে। তাহার চাপনে সৈন্য তল যায় কত, সারথি হইল নাশ অশ্বগণ হত। রথ ভাঙে রথ নেড়া মুড়া হয়ে রয়, লাভ দিয়া পলাইল দ্রোণ মহাশয়। পশ্চাতে দেখিয়া দ্রোণে বীর বৃকদর, অতি বিঘে প্রবেশিল গুহের ভিতর। গদাহাতে গর্জে ভীর দীর্ঘ প্রগতি দীর্ঘ পথে, প্রকাণ্ড পর্বত তনু মত্ত বীর মদে। সমরে প্রচণ্ড সুর চুরে করে ঘায়, পদা হাতে রথরথি পদাতি লোটায়। বিষক চালায় বায়ু বেগে অশ্বগণ, উত্তরিল গুহ মধ্যে পবন নন্দন। দেখিয়া সৈন্যের খর রবীন নন্দন, আগুরিল ভীমে আসি অতি ক্রুদ্ধ মন। কর্ণের দেখিয়া ভীম মহাক্রুদ্ধ হইল, ধনুর গুণ টঙ্কারিয়া দিব্য অস্ত্র নিল। কর্ণ বলে ভীম আজি দেহ মরি রণ, অবশ্য পাঠাব তোমা জমেরও সদন। এত শুনি বৃকদর ক্রোধে হুতাশন, কর্ণের চাহিয়া বলে করিয়া গর্জন। কৌরব কিঙ্কর তোর গৌরব যে জানি, জানিয়া তোমারে পাপ পোষে কাল ফণি। কুমন্ত্রণা দিয়া কুরু করিলে বিনাশ, নিকট হইল মৃত্যু বিফল প্রয়াস। ওরে মুড়মতি এত গর্ব যে তোমার, এমতো প্রতিজ্ঞা করো অগ্রেতে আমার। আজ তোরে বাণী আমি করিব সংহার, কহিল তোমার জানিহ বাক্য স্বরূপ আমার। এত বলি বিকদর এড়ে অস্ত্রগণ, গগন ছাইয়া করে বান বরিশন। যত বান এড়ে ভীম কাটে কর্ণবীর, দেখি বৃকদর বীর কম্পিত শরীর। আ কর্ণ পুরিয়া বীর মারে দশ বান, দুই মানে ধ্বজ কাটি করে খান খান। চারি মানে চারি অশ্ব কাটিল সত্তর, চারি মানে সারথি রে নীল যম ঘর। সারথি পড়িল রথ হইল অচল, লাভ দিয়া পলাইল কর্ণ মহাবল। কর্ণ পলাইলা দেখি বীর বৃকদর, মহাক্রোধে বান এড়ে সৈন্যের উপর। পড়িল অনেক সৈন্য পৃথিবী আচ্ছাদি, লক্ষ লক্ষ সেনা পড়ে রক্ত বহে নদী। দিহে আকুল বড় রাজা দুর্যোধন, সহদর গণ ডাকে দিল সেই ক্ষণ। দশ জন যুজিবারে হইল আগুয়ান, অজুতে ঘোষতি আসে মহাবলবান। উসল মুদগর বান্ধা শুণ্ডে সবাকার, ঈশাদন্ত সব হস্তি পর্বত আকার। হস্তিগণ দেখি ভীম ত্যাজে ধনুস্বর, হাতে গদা করি নামি সংগ্রাম ভিতর। শতমন লৌহ দিয়া গড়া গদা খান, মহাভয়ঙ্কর দেখি কালেরও সমান। হেন গদা লয়ে বীর ধাইল সত্তর, নিমিষেকে মারে দশ সহস্র কুঞ্জর। গদার প্রহারে যেন বজ্রেরও দোসর, শত শত একেবারে মারে বৃকদর। ধৃতরাষ্ট্র পুত্রগণ আসে দশ জন,
ভীমেরও ওপরে করে অস্ত্র বুড়ি হন। লাভ দিয়া লঙ্ঘে বীর যোজনেক বাট, পলাইতে কুরুর পড়িয়া মারে ঠাট। তবে ক্রোধে বিকদর গদা লইয়ে ধায়, রথ অশ্ব সহবীর চূর্ণ করি যায়। দশ জনে মারে বীর গদার প্রহারে, দিঘি দুর্যোধন বীর হাহাকার করে। সঞ্জয় বলেন ধৃতরাষ্ট্রে সমাচার, দশ পুত্র রাজা তব হইল সংহার। গদার প্রহারে বীর বীর মারে বীর বৃকদর, অযুতে ঘোষিক বড়ে মহাভয়ঙ্কর। এত শুনি ধৃতরাষ্ট্র হইল অচেতন, বহু বিলাপিয়া অন্ধ করেন রোদন। অনেক থাকিয়া বলে শুনহ সঞ্জয়, বড়ই দারুণ ভীষ্ম নির্জয় হৃদয়। একবারে দশ পুত্রে করিল সংহার, এতে বলিয়া অন্ধ করে হাহাকার। সঞ্জয় বলেন কেন কর হরদন, পূর্বে যত কহিলাম না কহিলে শ্রবণ। ধর্ম করিলে নহে ভদ্র আপনার, যতেক করিলে জ্ঞান সব সমাচার। অর্থ লোভে রাজ্য লোভে করিল তখনে, কিং জিতং করি কহিলে আপনে। বিদুর প্রভৃতি করি বলিল তোমারে, কারো বাক্য না শুনিলে তুমি অহংকারে। ধৃতরাষ্ট্র বলে কহ আমারে সঞ্জয়, প্রভু না শুনিল পাণ্ডবেরও পরাজয়। যতেক শুনি যে পড়ে মোর সেনাগণ, বিশেষিয়া কহ মোরে ইহারও কারণ। সঞ্জয় বলিল রাজা শুনো সাবধানে, পাণ্ডবের দলে কৃষ্ণ আছেন আপনে। যথা কৃষ্ণ তথা ধর্ম জাতীয় জানিহ রাজন, যথা ধর্ম তথা জয় বেদের বচন। পুত্র শ্যাম স্নেহ নাহি দৈব সম বল, বিদ্যা সম বন্ধু নাহি ব্যাধি সম ফল। সর্বকাল দৈব বল আছে ধর্মসূতে, বিরোধ তাহার সঙ্গে আপনা খাইতে। দূত হয়ে ত্রিভুবন পতি যার বলে, বিপদে করেন পার করি নিজ কালে। জানিহা না জানি সেই শুনিয়া না শুনি, ধরিয়া আনিল পাশা কালী যাজ্ঞ শুনি। সভায় যাহার বস্ত্র হরে তব সুত, আপনি তাহার কর্ম করিলে শুনিলে অদ্ভুত। হরিতে বাড়িল বাস নহে অবসান, অনুকূল হয়ে লজ্জা রাখে ভগবান। এখন পার্থের কৃষ্ণ হইল সারথি, তাহার জিনিতে হেন কাহারু শপথি। ভদ্র নাহি আর তব শুন মহিপাল, নিশ্চয় পুরুর বংশ গ্রাসিলে কাল। ধৃতরাষ্ট্র বলে শুন দৈব বলবান, নিরর্থ পুরুষার্থ করহ বাখ্যান। দ্রোণ পর্বে পূর্ণ কথা জয়দ্রথ বধে, আশিরাম দাস কহে গোবিন্দের পদে।